গাজীপুর দলিপাড়া জাকির ভাইয়ের পুকুরে শিকারী ভাইয়েরা মাছ ধরছেন। এখানে এক শিকারী ভাই দারুণ সাইজের একটি মাছ হিট করেছেন। শিকারী ভাইয়ের বড়শিতে বিশাল আকৃতির মাছ শিকার। স্থানীয় অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি আপনারা উপভোগ করতে থাকুন। বাঙালি যে আইডি কার্ড বানাইছে এমনি চেহারা বুঝতে পারে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক দর্শক আজকে আসছেন, অনেক ইউটিউবার ভাইয়েরা আসছেন, হাকিম ভাই আছেন, নাহিম ভাই আছেন, অনেক ইউটিউবাররা আসছে। আজকে বড় একটি খেলা জাকির ভাইয়ের পুকুরে। তো আমি দেখাবো ভাই হিট করেছেন, ভাই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন মাছটিকে আয়ত্তে আনার জন্য। দেখা যাক শেষ পর্যন্ত মাছটিকে কেচিং করাতে পারেন কিনা, আপনারা দেখতে থাকুন। এই অভিজ্ঞ শিকারীর খেলাটি উপভোগ করতে থাকুন। সামনে সামনে বসে বারো তেরো ভাই পাবে না ভাই। এই ঝাগান ভাই লালটি বেলো লাইবো। চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কাছাকাছি চলে আসছে। চেষ্টা করছে অনেক কাছাকাছি মাছটা চলে এসেছে। কাতল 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 চাচা কেচিং হয়ে যাবে চাচা। মাশাআল্লাহ মাছটাকে আমরা দেখতে পাচ্ছি নড়াচড়া করছে। এই মাছলামি গল্প করবেন না। এই জায়গায় কিন্তু অনেকজনই রয়েছে। ভাই ঠিক আছে